আপনারা সবাই গানটা কিনতে গিলে যাবেন। ওমা ছাতা, হ্যাঁ এই নিয়ে 101 নম্বর ছাতাটা আমি পেলাম। বর্ষাকালে এই জন্য বিয়ে করছি, ছাতা পাওয়ার জন্য। 10 ফুট হয়ে জলও পড়া শুরু হয়ে গেছে, ছাতাটা মাথায় দিয়ে দাঁড়ায়। হ্যাঁ বাবার জন্ম জীবনে দেখিনি ছাতা মাথায় দিয়ে বউ দাঁড়িয়ে আছে, খুব ভালো, একদম ইউনিক ব্যাপার। হ্যাঁ ক্যামেরাম্যান দাদা বেশি করে ফটো তোলো, এরকম জীবনেও বউ দেখতে পাবে না ছাতা মাথায় দিয়ে। হ্যাঁ তোলো তোলো। আর এইদিকে কেঁচো কেনো সাপ সব কিবিল কিবিল করছে, ড্রেনের পচা জলের গন্ধ, কাদা কেঁচোর। আমার বাবা মারা তর্স হইলো না এই পেঁচ পেঁচে বর্ষাকালে বিয়েটা দিতে হলো। এই বর্ষার মধ্যে বিয়ে করতে যে কি জ্বালা আমি বুঝতে পারছি। কোথায় সানাইয়ের শব্দ শুনবো, তা না ব্যাঙের গ্যাঙ্গের গ্যাং শুনতে পাচ্ছি। আর ভাবছিলাম যে একটু লেহেঙ্গা পরে মেরে সেই সুপারস্টার গানে নাচতে নাচতে আসবো, তা না এই কাদার জন্য শাড়ি 1 বিঘা উঁচু করে পরে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এরকম বউ কি কেউ বাবার জন্মে দেখেছে? এদিকে বরের গাড়িটা ওনাকে আটকে গেছে বৃষ্টির মধ্যে, কখন যে এসে পৌঁছবে, আদেও এসে পৌঁছবে কিনা আমি তো সেটাও বুঝতে পারছি না। কি যে জ্বালা, কোথায় একটু মানুষ সোনা দানা গিফট পায় বিয়েতে, তা না আমি একের পরে ছাতা আর ছাতা, এরপর রেইনকোটও দেবে মানুষে, ওইটাই বাকি আছে না। বর্ষাকালের বিয়ে বলে কথা, অসহ্য। হ্যাঁ বর এসে পৌঁছেছে, এই দাঁড়া আমি আসছি।